আমাদের গন্তব্য হচ্ছে ঝরঝরি টেইল, যা এখানে ঝর্ণা। আমাদের যাত্রাপথে টোটাল 8টি ঝর্ণা পড়বে, সকলগুলি সৌন্দর্যই আমরা দেখব। আমরা সামনে আগাচ্ছি। জমিন আশেপাশে হচ্ছে চাষাবাদের জমিন। আমাদের গ্রুপ লিডার নিয়ে যাচ্ছে। এখান থেকে মূলত পাহাড়ের অংশ শুরু হয়েছে, দুই পাশে। নেমে আপনাদের গন্তব্যে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। এদিকটায় পাহাড়িদের জন্য এটা খুবই ইজি, ওরা উঠতেছে। আমরা দেখলাম খুবই সহজে ওরা উঠতে পারতেছিল, কিন্তু আমরা খুবই সমস্যায় পড়ছিলাম। আরো বৃষ্টি হওয়ার কারণে আমরা খুবই কষ্ট করছিলাম। নিচে অনেকগুলো ঝর্ণার যে একটা আকর্ষণ, ওই আকর্ষণ এই কষ্ট কিছুই মনে হচ্ছিল না। আমাদের এই নদীপথে ঝর্ণার যে পানির প্রবাহ আছে, এই প্রবাহ ধরে আমরা চলাচল করেছি সারা পথ। এখানে অনেক বড় পথ, আমরা কোনোটাই না থামে চলাচলের জন্য চেষ্টা করেছি। যেহেতু একদিনের ট্যুর, আমরা কোনো স্টপেজ নেই, যার কারণে সবাই চলাচল কেন থামানো যাচ্ছিল না। পাহাড়ের নিচ দিয়ে একদম পানি প্রবাহর দিকে আমরা যখন হাঁটছিলাম, অন্যরকম একটা ফিল আসছিল, যা আসলে ওইখানে না গিয়ে বোঝা অসম্ভব। পাহাড়ের গা বেয়ে উঠতে হচ্ছিল। পিচ্ছিল থাকায় অনেক কষ্ট হচ্ছিল। উপরে ভাইয়া উঠতে গিয়ে একটা লাঠির প্রয়োজন ছিল, সে লাঠিটা বানানোর চেষ্টা করছিল, কিন্তু এটা সে করে উঠতে পারে নাই। বাট আমরা উপরের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে খুবই খারাপ ছিল, এখানে ওঠার মতো কোনো তো সাপোর্ট নিতে চাই নাই, বাট নেওয়া লাগে নাই।
বড় ভাইয়ের একটু সহযোগিতায় উঠে পেরেছি। পরে এই তো উঠলাম, এই যে দেখতে পাচ্ছেন কতটুকু খাড়া, এই খাড়া সবাই কষ্ট করে উঠতে হয়েছে। আর একটু পা স্লিপ করলেই আমরা একদম নিচে, 200-300 ফিট উপর থেকে একদম নিচে পড়ে যাবো যদি পা স্লিপ করে। কারণ খুবই সাবধানে হাঁটতে হইতেছিল। আর যে নিচে নিচে অনেকে আছে, আমাদের গ্রুপে ছিল টোটাল 24 জনের মতো মেম্বার ছিল আমাদের। একদম সামনে থেকে আমরা সবাই আগানোর চেষ্টা করছি, পিছনের ওরাও আসছে বাট একটু স্লো, কারণ এই পিচ্ছিল রাস্তায় অনেকে হাঁটতে পারছে না। আমরা একটু সামনে চলে এসেছি, কারণ হচ্ছে আমাদের প্রথম হাঁটতে সুবিধা হচ্ছে, পা একদম কম পড়ে কারণে আমাদের পা পিছলানোর সম্ভাবনা ছিল কম। আমাদের ট্রেকিং শু ছিল, ট্রেকিং শু থাকার পরেও আমাদের স্লিপ করছিল, যার কারণে আমরা খুবই সাবধানে এগোনোর পরও আমরা অনেককেই অনেকবার পড়ছিলাম। তবে এই জঙ্গলে বানর দেখতে পেয়েছিলাম, তেমন আর কোনো প্রাণী দেখা পাই নাই। বানরটাই বেশি ছিল। জায়গায় যে কাঁঠাল খেয়ে ওরা রেখে রেখে গেছে, ওই কাঁঠালগুলো আবার অনেকে কুড়িয়ে নিয়ে যাচ্ছে দেখলাম পাহাড়িদের মধ্যে, আবার অনেকে কাঁঠালগুলো নিয়ে যাচ্ছে। সারাটা পথ জুড়ে ছিল নদীর এবড়ো থেবড়ো রাস্তা। এই রাস্তায় আমরা খুবই সাবধানতার সহিত হেঁটেছি, তো মজাটাও ছিল ওই রকমই। আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজা। এই যে একটা ঝর্ণা শুরু হয়েছে, এটা ছোট ঝর্ণার মতো, বাট পানির যে প্রবাহটা ছিল সেটাও খুবই দারুণ ছিল। বাট দেখে মনে হচ্ছিল যে কোনো একটা মহাসড়কে আছি, রাস্তা ভাঙা এরকম লাগছিল, ফিলটা এরকম আসছিল। কিন্তু যখনই কিছু দূর আগাচ্ছিলাম তখনই অন্যরকম, এই যে নদীর মতো হয়ে গেছে। কোন জায়গায় সেই গাছ দুই পাশে এতটাই সীমা হয়ে যাচ্ছিল যে মনে হচ্ছিল যে গাছের ভিতরে প্রবেশ করছি, রাস্তাও শেষ হচ্ছিল না।
টোটাল আমরা আমাদের এই জার্নিতে 6 ঘন্টার মতো হাঁটতে হয়েছিল। আমরা শুরু করেছি সকাল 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 6টায় আমরা ট্রেন থেকে নেমেছি। নেমে আমাদের স্টেশন থেকে বাজারে আসার পর নাস্তা করে সিএনজি করে অস্থিশিলা এসে ওইখান থেকে আমরা করেছিলাম। এই যে পাথরগুলো একদম পিচ্ছিল কালো হয়ে পিচ্ছিল আছে, খুবই সাবধানে নামার জন্য সবাইকে বলা হয়েছিল। সবাই খুবই সাবধানে নামছিল। প্রত্যেকটা জায়গায় অন্যরকম একটা ফিল ছিল, যে এত পানি প্রবাহ ছিল যে নিজের মতো করে দেখতেছিলাম। একটু একটু জায়গায় পানি বেশি ছিল, ওই জায়গাগুলো সৌন্দর্য আর কম পানির সৌন্দর্য একরকম ছিল না। কম পানি যেদিকে ছিল ওইদিকে সৌন্দর্য বেশি ছিল। কিরকম সৃষ্টি ওইগুলো দেখতে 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 মনটা ভরে যাচ্ছিল আর কি। আর কোলাহল মুক্ত পাখি আওয়াজ শব্দ ওইগুলা শুনতে শুনতে খুবই ভালো লাগছিল। আমরা পানি পেরিয়ে যাচ্ছি, ওই ওইটা সারা পথ প্রায় 5 থেকে 6 ঘন্টা যখন পানিতে ছিল, পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, কারণ আমরা ওদের পা শুকাতে পারছিলাম না পানিতে, সারাটা পথ পানিতে। যেহেতু আমাদের গন্তব্যগুলো ছিল ঝর্ণা কেন্দ্রিক, যার কারণে আমরা সবাই নদী পথে হেঁটেছিলি, অন্য পথে আমরা যাইনি। কারণ হচ্ছে এই দিক দিয়ে গেলে নদী, অন্য পথ দিয়ে গেলে অনেক পাহাড় বেয়ে যেতে হতো শুকনা দিয়ে গেলে, যার কারণে আমরা বেশিরভাগ মেজরিটি ছিল যে আমরা পানি দিয়ে যাই, আর পাহাড়ের সৌন্দর্যগুলো আমরা দেখতে দেখতে যাই। পানি পড়ছিল যেদিক দিয়ে খুবই পানি কম, পানি পড়ার কারণে পাথরগুলো খুবই পিছলা ছিল আর কি। এটা একটি ঝর্ণা। ঝর্ণাটিতে আসার সময় খুবই সাবধানে আসতে হচ্ছিল, কারণ হচ্ছে খুবই পিচ্ছিল। এই যে ঝর্ণার পানিগুলো প্রবাহ হচ্ছে, এইগুলো খুবই ভালো লাগছিল আর কি। এদিকে যাওয়ার এসব সিন চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। আমাদের গ্রুপে অনেক ব্লগার ছিল, যার কারণে সবাই ব্লগ করতেছিল, এই জন্য একটু অনেকেই সবার সামনে ছিল। এটা এই যে দিক দিয়ে উঠতে অনেক মজা পাচ্ছিলাম, কিন্তু সাবধানেও থাকতে হচ্ছিল, কারণ পড়লেই ব্যথা। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে, এখানে যদি কেউ পড়ে বা আহত হয় তাদেরকে নেওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই। আরও একটি মজার বিষয় হচ্ছে, আমাদের সাথে ডাক্তার ছিল 2 জন। তারা আমাদেরকে বলতেছিল যে চিকিৎসা পাবা কিন্তু ওষুধ পাবা না। যার কারণে সবাই একটু সাবধানে ছিল। এইসব জায়গা দেখার জন্য আসলেই খুব কষ্ট করতে হয়, কিন্তু আমাদের দেখ দেখার পরে মনে হয় যে কি দেখেছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো জিনিস দেখেছি। জায়গায় জায়গায় পানি, এরকম পানির মোহনাগুলো দেখতে। এই যে ভাইয়া অলরেডি পড়ছে পিছলা খায়া।
এদিকে পানি খুব বেশি, কিন্তু আমরা এদিকে যেতে চাচ্ছি না, কারণ এদিকে গেলে আমাদেরকে গলা পানি যেতে হবে। আমরা পাহাড়ের উপর দিয়ে আসছিলাম, ওইদিকে আর ভিডিও করার সুযোগ হয়নি, কারণ হচ্ছে খুবই খারাপ ছিল। ওই দিক থেকে আমরা নেমে উপরের অংশে চলে আসি, যেটা ওইটা থেকে ঠিক উপরে। ওটা আসার জন্য আমাদের একটা পাহাড় বা বেয়ে আসতে হয়। পুরোটা পথই ছিল এরকম পাথরের খাঁজ কাটা, যার খুবই সুন্দর। এই সিনগুলা আমার জীবনে দেখা সবচেয়ে সুন্দর সিনগুলোর মধ্যে কিছু। আর এখানে প্রচুর যুগ ছিল, অনেকেরকেই যুগে ধরেছে। এই পানিতে সাথে জঙ্গল হওয়ার কারণে যুগের পরিমাণটা খুবই বেশি ছিল। এটা একটি ঝর্ণা, এই ঝর্ণাটার নাম হচ্ছে ঝরঝরি ঝর্ণা। এই ঝর্ণাতে আমরা আসার পর আমাদের গন্তব্য অর্ধেকটাই শেষ, কিন্তু আমরা আরও উপরে যাওয়ার সিদ্ধান্ত নেই, যার কারণে এই ঝর্ণাতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা উপরে ওঠার সিদ্ধান্ত নেই। এই ঝর্ণা হতে উপরে আরও অনেকগুলো ঝর্ণা ছিল, কিন্তু ওইগুলো খুবই পিচ্ছিল, বিপজ্জনক ছিল, যার কারণে অনেকেই ওই ঝর্ণাটা অ্যাভয়েড করে, ওরা এখানে নিচে থেকে যায়। আমরা উপরের উদ্দেশ্যে রওনা হই। উপরে আরও প্রায় 2 ঘন্টা হাঁটতে হবে এই ঝর্ণা থেকে আমাদের মেন ঝর্ণাতে যাওয়ার জন্য। ওই ঝর্ণাটাকে দেবতার ঝর্ণা বলা হয়। আমরা এখানে উদ্দেশ্যে রওনা হয়েছি। এই ঝর্ণাতে আমরা যারা গিয়েছি সকলেই ট্রেকিং করে অভ্যস্ত, যার কারণে তেমন একটা সমস্যা ছিল না, কিন্তু পিচ্ছিল হওয়ার কারণে একটু কষ্ট হয়েছিল। সমগ্র পথের চাইতে সবচেয়ে বেশি পানি ছিল এই জায়গাটাই। আমাদের আঠার জন্য আমরা ভালো সাপোর্ট পাচ্ছি না, কারণ নিচেও পাথর, এবড়ো থেবড়ো পাথর আর পানি, নিচে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু হাঁটতে হচ্ছিল। আর যার কারণে আপনার খুবই কষ্ট হচ্ছিল। পানি দিয়ে আমাদের এই জায়গাটা পার করা ছাড়া কোনো রাস্তা ছিল না। এই জায়গাটা পার হওয়ার পরে আমরা সামনে আমাদের সেই ঝর্ণা, এখান থেকে আমাদের মেইন ঝর্ণা দেখা যায়, কিন্তু উপরে আরেকটি ঝর্ণা আছে, যে ঝর্ণাটাতে আর আমার ক্যামেরা নিয়ে যাওয়া সম্ভব ছিল না। এই এই জন্য আমার ওই ভিডিওটা দিতে পারি নাই। বাট এইখানে যে ট্রেকিং করার পর সামনে যে ওইখানে লাইভ যাওয়ার মজাটাই ছিল অন্যরকম। কিন্তু কিছু কিছু বিশেষ জায়গা ছিল যেগুলা নিজে উপভোগ করার জন্য